যার পকেট থেকে হারায় সে খোঁজে। জোরে বলেন। ওনার পকেট থেকে হারালো, উনি খুঁজতে আছেন। আমরা বললাম ভাই কি খুঁজেন? আমার 100টা টাকা হারাই গিয়েছে। এখন অস্থিরতা কি 100 জনের মধ্যে না একজনের মধ্যে? জোরে বলেন না। এবার কিছুক্ষণ পরে আমার ভাইজান পাইলেন, পাওয়ার পরে স্থির হয়ে গেলেন। স্থির হওয়ার পরে উনি দোকানে গেলেন। দোকানে